তো গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো কেমন আছো তোমরা সবাই? আজকের এই ব্লগটা আমি এখন শুরু করছি। এখন 9টা কি 10টা বাজে। তো আজকে আমি দুটো সাউন্ডের মধ্যে কম্পারিজন করব। এখন যেটা তোমরা শুনছো এটা হলো আমার ফোন সাউন্ড, মানে ফোনের অডিও থেকে সাউন্ড করছি। এবার আমি শুনবো, আমার কাছে একটা আছে কেবি ওয়্যারলেস মাইক, কেবি ওয়্যারলেস। এবার এটার সাথে আমি পার্থক্য করে দেখবো কোন সাউন্ডটা বেশি বেটার আসছে, এবং তোমরাও আমাকে কমেন্টে জানাও যে কোন সাউন্ডটা বেশি বেটার। আর যদি এটা তোমাদের ভালো লেগে থাকে তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা এখান থেকে বাই করতে পারো। এটা আন্ডার 500-এর মধ্যে চলে আসবে। তো গাইস, তোমরা এবার সাউন্ডের কোয়ালিটি হয়তো বুঝেই গেছো যে আগের মোবাইলের নর্মাল অডিও সাউন্ড কেমন ছিল, এবার এই মাইক্রোফোনের সাউন্ডটা কেমন। তো তোমরা আমাকে কমেন্টে জানাও যে কোন সাউন্ডটা তোমাদের বেশি বেটার লাগলো। আর এরকমই আরও অ্যামেজিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। তো আজকের ব্লগ এইটুকুই। বাই।